वेलकम स्टूडेंट्स टू योर चैनल ऑनलाइन क्लास। आज के नतून एक वीडियो नहीं तुम्हारे सामने उपस्थित हो। आज के वीडियो हे उच्च माध्यमिक स्टूडेंट तो उच्च माध्यमिक आज के आलोचना करते चले मॉडर्न कंप्यूटर एप्लीकेशन जो गुरुत्वपूर्ण एमसीक्यूगुली आछे सेगुली निये। तुम्हारे मॉडर्न कंप्यूटर एप्लीकेशन जो परीक्षा है तुम्हारे मोट 35 नम्बर छोटो प्रश्न थे और 35 नम्बर बड़ प्रश्न थे। से 35 नम्बर छोटो प्रश्न मध्य 21 नम्बर थे एमसीक्यू। से ही गुरुत्वपूर्ण एमसीक्यूगुली आज के आलोचना जाते परीक्षा तुम्हारा सबकटी एमसीक्यू कर आसते पर ओई पोर्शन 21-21 पाओ तरह क्योंकि ये वीडियो बनानो। वीडियो भलो लगले अवश्य लाइक कर दिव और बंधुदे साथ शेयर कर दिव और जरा एखो हमार चैनल के सबसक्राइब करो अवश्य चैनल के सबसक्राइब कर दिव और पशे थकान बेलटी को टीपे दिओ परवर्ती आपडेट पावार जोन्नो। चलो शुरू करा जाक आज के आमादेर भिडियोटी। प्रथम प्रश्न एम एस एक्सेसे रिपोर्ट हलो एकटी उत्तर हो जाबे अबजेक्ट। परेर प्रश्न एम एस एक्सेसे कोनो व्यक्तिर सैलारी बोझाते नीचेर कोन टाइपटी प्रयोजन उत्तर हो जाबे नम्बर। परेर प्रश्न स्प्रेडशीट एर 5तम रो एबं 10तम कलमेर सेल एड्रेसटी की हबे उत्तर हो जाबे जे 5 माने 5तम रोयर जोन्नो 5 और 10तम कलमेर जोन्नो किन्तु जे। तुम्हारा जदि क्यालकुलेट करो ए बी सी डी ई एफ कर देखो जे तुम्हारे 10 नम्बरे आसबे तो कलम वाइज हो जाए जे और रो वाइज हो जाए 5 ताई एटिर उत्तर हो जाए जे 5। परेर प्रश्न एम एस एक्सेसे सरि एम एस एक्सेले अटोफिलेर वैशिष्ट्य हलो उत्तर हो जाए कोनो क्रमिक डेटा एर क्रम के वर्धित करे। परेर प्रश्न प्रदत्त कोनटी डिबिएमएसर पैकेज नय उत्तर हो जाए जेगुलि देवा रयेछे अपशने ओरेकल सीबीएस डिबी2 एगुलि किन्तु कोनोटी नय हो जाए उत्तर। परेर प्रश्न रिलेशनल अलजेब्राते पाई चिन्हटी व्यवहार करा हय डैश अपारेशनेर जन्य उत्तर हो जाए प्रोजेक्शन अपारेशनेर जन्य। परेर प्रश्न प्रदत्त कोनटी मेटाडेटार वैशिष्ट्य नय उत्तर हो जाए यूजार डेटा संरक्षण करे। परेर प्रश्न डैश हलो एकजन डेटाबेस यूजार उत्तर हो जाए डिबिए। परेर प्रश्न एकटी डेटाबेस टेबिले 5टी एट्रिब्यूट्स थाकले सेटी डिग्री हबे उत्तर हो जाए 5। परेर प्रश्न डेटाबेस स्ट्रक्चार के बला हय उत्तर हो जाए स्कीमा। परेर प्रश्न कोनो एचटीएमएल डकुमेंट डैश एक्सटेंशन दिए सेव करा हय उत्तर हो जाए .html। परेर प्रश्न डेटा ट्रांसमिशन एर स्पीड मापार जोन्नो कोन एकक बा यूनिट व्यवहार करा हय उत्तर हो जाए बड BAUD। परेर प्रश्न NIC एर पूर्ण रूप हलो उत्तर हो जाए नेटवर्क इंटरफेस कार्ड। परेर प्रश्न क्लास सी टाइप आईपी एड्रेसे नेटवर्क आईडी एर प्रथम तीनटर बीट हय उत्तर हो जाए 110। परेर प्रश्न निम्नोक्त कोनटी कम्बिनेशनल सार्किटेर डेटा सिलेक्टरेर काज करे उत्तर हो जाए मल्टीप्लेक्सार। परेर प्रश्न एकटी अक्टाल टू बाइनारी एनकोडार सार्किटेर कटी आउटपुट लाइन प्रयोजन उत्तर हो जाए 3। परेर प्रश्न एकटी 2 इनपुट लजिक गेटेर कमपक्षे एकटी इनपुट 1 होले आउटपुट 0 हय नीचेर कोनटी बोझाय उत्तर हो जाए NOR NOR गेट। परेर प्रश्न प्लस चिह्न द्वारा कोन लजिकाल अपारेशनके चिह्नित करा हय उत्तर हो जाए OR। परेर प्रश्न कोनो 4-bit सार्किटेर ट्रुथ टेबिल ए कतगुली अनुभूमिक सारी बा एंट्रिज थाकबे उत्तर हो जाए 16। परेर प्रश्न एकटी HTML डकुमेंट देखार जन्य प्रयोजन उत्तर हो जाए गूगल क्रोम और इंटरनेट एक्सप्लोरार माने ARB दुटोई। परेर प्रश्न कोनो टेक्सट के बोल्ड करार जन्य नीचेर कोन HTML ट्यागटी व्यवहार करा हय उत्तर हो जाए B माने ग्रेटर दैन लेस दैन B माने एटा हो जाच्छे तोमादेर B फर बोल्ड टैग, U माने आंडारलाइन टैग और I माने होच्छे इटालिक टैग। एटा तोमादेर मने रखते हबे। आशा जाक एबार आमादेर परवर्ती सेटेर दिके। प्रथम प्रश्न एम एस एक्सेसर दुटी टेबिलर मध्य रिलेशनशिप तैरीर जोन्नो प्रयोजन उत्तर हो जाए दुटी टेबिलर एक कमन एट्रिब्यूट। परेर प्रश्न एम एस एक्सेसे स्टूडेंट नामक एक टेबिले नीचे कौन एट्रिब्यूट प्राइमरि की सेट करार जोन्नो सुविधाजनक उत्तर हो जाए स्टूडेंट आईडी। परेर प्रश्न एम एस एक्सेले एबसोल्यूट सेल रेफारेंसिंग करार जोन्नो कौन सिम्बल व्यवहार करा हय उत्तर हो जाए $। परेर प्रश्न एम एस एक्सेले कोनो भग्नांशके पूर्ण संख्याय परिवर्तन करार जोन्नो नीचेर कोन फांगशनटी व्यवहार करा हय उत्तर हो जाए राउंड फांगशन। परेर प्रश्न कोनो अफिस थेके रेडियो ब्रडकास्ट कराके रिलेशनल मडेल एर कोन रिलेशनशिपेर संगे तुलना करा हय उत्तर हो जाए 1:N। परेर प्रश्न रिलेशनल अलजेब्राते प्रोजेक्शन अपारेशन चिह्नित करते कोन प्रतीकटी व्यवहार करा हय उत्तर हो जाए पाई। परेर प्रश्न निम्नलिखित कोनटी डेटाबेस मडेल नय उत्तर हो जाए ग्राफिकल मडेल। परের প্রশ্ন SQLে একটি টেবিল এর সকল কলাম পেতে হলে নিম্নের কোন ক্যারেক্টারটি ব্যবহৃত হয় উত্তর হয়ে যাবে স্টার বা মাল্টিপ্লাই। পরের প্রশ্ন প্রদত্ত কোনটি DML স্টেটমেন্ট উত্তর হয়ে যাবে ডিলিট। পরের প্রশ্ন নিচের কোনটি DBA এর কাজ নয় উত্তর হয়ে যাবে রেকর্ড ইনসার্ট করা।
পরের প্রশ্ন, ওয়েব পেজ তৈরির সময় ফাইলের এক্সটেনশন হতে হবে? উত্তর হয়ে যাবে .html। পরের প্রশ্ন, HTML এ ওয়েব পেজ এর টাইটেল কোন অংশের মধ্যে রাখতে হয়? উত্তর হয়ে যাবে হেড। পরের প্রশ্ন, HTML এ ডকুমেন্টকে দেখতে গেলে কম্পিউটারে কোনটি থাকতে হবে? উত্তর হয়ে যাবে ইন্টারনেট এক্সপ্লোরার। পরের প্রশ্ন, .au এই ডোমেনটি কোন দেশের জন্য ব্যবহৃত হয়? উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, নিম্নের কোনটি একটি আনগাইডেড মিডিয়া? উত্তর হয়ে যাবে ইনফ্রারেড লাইট। পরের প্রশ্ন, নিচের কোন তরঙ্গের কম্পাঙ্ক 1 GHz থেকে 300 GHz পর্যন্ত হয়? উত্তর হয়ে যাবে মাইক্রোওয়েভ। পরের প্রশ্ন, মাল্টিপ্লেক্সার তৈরি করতে নিচের কোন গেটটি প্রয়োজনীয় নয়? উত্তর হয়ে যাবে এন্ড গেট, অর গেট, নট গেট, এই তিনটি গেটই কিন্তু প্রয়োজনীয় নয়। পরের প্রশ্ন, হাফ সাবট্র্যাক্টরে বড় আউটপুটের বুলিয়ান এক্সপ্রেশনটি হলো? উত্তর হয়ে যাবে এবার বি। পরের প্রশ্ন, প্রদত্ত কোন গেটটির সাহায্যে ইনভার্সন করা যায়? উত্তর হয়ে যাবে ন্যান্ড গেট। পরের প্রশ্ন, ন্যান্ড গেট ব্যবহার করে অর গেট তৈরি করতে কটি ন্যান্ড গেট প্রয়োজন? উত্তর হয়ে যাবে 3টি ন্যান্ড গেট প্রয়োজন। পরের প্রশ্ন, প্রদত্ত কোন লজিক গেটটি এ ডট বি প্লাস এ বার ডট বি বার সূত্রকে মেনে চলে? উত্তর হয়ে যাবে এক্স নর। তো এই ছিল এই সেটের MCQ। আসা যাক এবার আমাদের পরবর্তী সেটটির দিকে, যার প্রথম প্রশ্ন, 2 ইনপুট বিশিষ্ট এক্স নর গেটে 2টি ইনপুট এ ও বি হলে তাদের আউটপুটটি কী হবে? উত্তর হয়ে যাবে এ বার ডট বি বার প্লাস এ বি। পরের প্রশ্ন, নর গেট প্রদত্ত কোনটির কমপ্লিমেন্ট? উত্তর হয়ে যাবে অর গেটের। পরের প্রশ্ন, 2টি চলরাশি এ ও বিকে একটি ন্যান্ড গেটের ইনপুট দিয়ে যে আউটপুট হয় তাকে অপর একটি ন্যান্ড গেটে প্রবেশ করালে যে সর্বশেষ আউটপুট পাওয়া যায় তা প্রদত্ত ড্যাশ গেটের সমান? উত্তর হয়ে যাবে অ্যান্ড গেটের সমান। পরের প্রশ্ন, অক্টাল টু বাইনারি এনকোডার সার্কিটে আউটপুট কত বিটের হয়? উত্তর হয়ে যাবে 3। পরের প্রশ্ন, এ এবং বি ইনপুট ভ্যারিয়েবলস যুক্ত একটি হাফ অ্যাডার এর সাম এক্সপ্রেশনটি কি হবে? উত্তর হয়ে যাবে এ ডট বি বার প্লাস এ বার ডট বি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ডিভাইসটি সাধারণত ল্যানকে এক্সটেন্ড করতে ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে রিপিটার। পরের প্রশ্ন, ক্লাস সি আইপি অ্যাড্রেসে নেট আইডি এর জন্য কটি অক্টেট থাকে? উত্তর হয়ে যাবে 3টি। পরের প্রশ্ন, নিচের কোনটি ওয়েব ব্রাউজার নয়? উত্তর হয়ে যাবে google.com। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি এমটি ট্যাগের উদাহরণ? উত্তর হয়ে যাবে HR। পরের প্রশ্ন, ওয়েব পেজের ব্যাকগ্রাউন্ডে কালার দেওয়ার জন্য নিচের কোন ট্যাগটি ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে বডি বিজি কালার ট্যাগটি। পরের প্রশ্ন, HTML এ কোনো লিস্টকে ক্রমানুসারে সাজানোর জন্য নিচের কোন ট্যাগটি ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে OL। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে তোমাদের লেস দেন আর শেষে গ্রেটার দেন আছে, এটি কিন্তু ট্যাগ, আর মাঝখানেরটি হচ্ছে ট্যাগটির নাম। পরের প্রশ্ন, একটি বিশেষ রিলেশনে অ্যাট্রিবিউটের সংখ্যাকে বলা হয়? উত্তর হয়ে যাবে ডিগ্রি। পরের প্রশ্ন, ডেটাবেসে কোনো স্কিমা ডিলিট করার জন্য নিচের কোন স্টেটমেন্টটি ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে ড্রপ। পরের প্রশ্ন, ডেটাবেসে ER ডায়াগ্রামে রেক্ট্যাঙ্গেল চিহ্নিত করে? উত্তর হয়ে যাবে এনটিটি। পরের প্রশ্ন, নিচের কোন কীটি তৈরি করার জন্য কমপক্ষে 2টি টেবিল প্রয়োজন? উত্তর হয়ে যাবে ফরেন কি। পরের প্রশ্ন, রিলেশনাল অ্যালজেব্রাতে কার্টেসিয়ান প্রোডাক্ট অপারেশনটি চিহ্নিত করতে কোন প্রতীকটি ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে ক্রস বা মাল্টিপ্লাই সাইন। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি একটি ভ্যালিড রিলেশনশিপ? উত্তর হয়ে যাবে 1-to-1। পরের প্রশ্ন, MS Excel এ ওয়ার্কশিটের ডেটাকে ডায়াগ্রামে রূপান্তরিত করাকে বলা হয়? উত্তর হয়ে যাবে চার্ট। পরের প্রশ্ন, MS Excel এ ড্যাশ টাইটেল বারের নিচে প্রদর্শিত হয়? উত্তর হয়ে যাবে রিবন। পরের প্রশ্ন, নিচের কোনটি MS Access এর একটি ভ্যালিড ডেটা টাইপ? উত্তর হয়ে যাবে কারেন্সি। পরের প্রশ্ন, নিচের কোনটির সাহায্যে MS Access এ একটি টেবিলের ডেটা উপস্থাপনা করা যায়? উত্তর হয়ে যাবে রিপোর্ট। এই ছিল এই সেটের প্রশ্ন উত্তর। আসা যাক এবার পরবর্তী সেটের দিকে, যার প্রথম প্রশ্ন, প্রদত্ত ডায়াগ্রামটিতে F এর মান কী হবে? ডায়াগ্রামটি পাশে তোমরা দেখতে পাচ্ছ, এটির উত্তর হয়ে যাবে F মানে আউটপুটের মান হয়ে যাবে এ ডট বি। পরের প্রশ্ন, একটি D মাল্টিপ্লেক্সারে M কন্ট্রোল বিট সর্বোচ্চ কতগুলি আউটপুট লাইন নির্বাচন করতে ব্যবহার করা যেতে পারে? উত্তর হয়ে যাবে 2 to the power m। পরের প্রশ্ন, নিচের কোন মিডিয়ার মধ্যে দিয়ে ডেটা আলোক সংকেত রূপে স্থানান্তরিত হয়? উত্তর হয়ে যাবে ফাইবার অপটিক কেবল। পরের প্রশ্ন, যে প্রোটোকল ব্যবহার করে মেইল বক্স থেকে ইমেল ডাউনলোড করা যায় সেটি হলো? উত্তর হয়ে যাবে POP3। পরের প্রশ্ন, HTML এ কোনো টেক্সট এর ফন্ট স্টাইল পরিবর্তন করার জন্য নিচের কোন অ্যাট্রিবিউটটি ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে ফেস অ্যাট্রিবিউট। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি একটি DBMS সফটওয়্যার নয়? উত্তর হয়ে যাবে ভিজুয়াল বেসিক। পরের প্রশ্ন, ডেটা ইন্টিগ্রিটি বলতে বোঝায়? উত্তর হয়ে যাবে কেন্দ্রীভূত ডেটা। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি একটি DCL স্টেটমেন্ট? উত্তর হয়ে যাবে ইনসার্ট। পরের প্রশ্ন, MS Excel এর কোনো ডেটা রেঞ্জে কোনো নির্দিষ্ট ডেটা কতবার আছে তা নির্ণয় করার জন্য নিচের কোন ফাংশনটি ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে কাউন্ট ইফ। পরের প্রশ্ন, MS Access এ
डेटा आइटेम हिसेबे टेबिले एक चित्र के संचित करा जाए डैश डेटा टाइप व्यवहार कर उत्तर हो जाए ओएलई अबजेक्ट। परेर प्रश्न एम एस एक्सेसे एकाधिक कमांड के सामग्रिक भावे नीचे कौन अपशनर सहाज्य रान करानो जाए उत्तर हो जाए मैक्रो। परेर प्रश्न प्रदत्त कौन सिनटैक्सटी सठिक उत्तर हो जाए साम फार्स्ट ब्रैकेटर मध्य ए वन इज टू ए फाइव। परेर प्रश्न डेटाबेस टेबिलर प्रति रो के बला है उत्तर हो जाए टापेल। परेर प्रश्न नीचे कौन एक रिलेशने एक टापेल के स्वतंत्र भावे शनाक्त करते व्यवहार करा जाबे ना उत्तर हो जाए फरेन की। परेर प्रश्न र फैक्ट्स एवं फिगार्स के बला है उत्तर हो जाए डेटा। परेर प्रश्न एच टी एम एल एक प्रकार कय प्रकार हेडिंग टैग पावा जाए उत्तर हो जाए छय प्रकार। परेर प्रश्न एच टी एम एल टेबिल टैगर कौन एट्रिब्यूटी एक टेबिलर दो सन्निहित सेलर मध्य स्पेस दीते व्यवहित है उत्तर हो जाए सेल स्पेसिंग। परेर प्रश्न नीचे कौन डिवाइसटी एनालॉग सिग्नल के डिजिटल सिग्नल और डिजिटल सिग्नल के एनालॉग सिग्नाले परिवर्तन करे उत्तर हो जाए मोडेम। परेर प्रश्न मल्टीप्लेक्सर तैरी करते प्रदत्त कौन गेटटी प्रयोजन नय उत्तर हो जाए एंड गेट और गेट नट गेट सबगुलि प्रयोजन नय। परेर प्रश्न एक सार्किटर मध्य समान्तराल वैद्युतिक स्विच एर उदाहरण हलो उत्तर हो जाए लजिकल और। परेर प्रश्न एक टू इनपुट एक्सर गेट एर एक इनपुट एक्स वैरिएबल गेटटर अपर इनपुटे कौन व्यल्यू सेट कर ले आउटपुट सर्वदा एक्स बार हबे उत्तर हो जाए वन। तो आसा जाक एबार परवर्ती सेटर दिखे। प्रथम प्रश्न प्रदत्त डायग्रामटीते एफर मान हलो तो एखाने डायग्रामटी एखानेओ तोमरा देखते पाच्छो डायग्राम माने एफ माने होच्छे एखाने आउटपुट। तो आउटपुट एखाने दुटो इनपुट होच्छे एक ए और एक बी एखाने जे आउटपुट जाबे से आउटपुट देखो एर मध्ये एक कम्पोनेंट बा कमप्लिमेंट रयेछे जेटी ए बार हो जाबे आर बी थेके जे कमप्लिमेंटटा रयेछे सेटी बी बार हो जाबे। तो ए बार आर बी बार एई दुटो जदि आउटपुट हय तो एई दुटिर आउटपुट हो जाबे शुधुमात्र ए आर बी जे दुटी इनपुट देवा होयेछे। পরের প্রশ্ন একটি হাফ অ্যাডারে দুটি ইনপুটের মান ওয়ান হলে সাম ও ক্যারির মান হবে যথাক্রমে উত্তর হয়ে যাবে জিরো আর ওয়ান। পরের প্রশ্ন কোন ধরনের ট্রান্সমিশনে স্টার্ট বিট ও স্টপ বিট ব্যবহৃত হয় উত্তর হয়ে যাবে অ্যাসিঙ্ক্রোনাস। পরের প্রশ্ন ইমেলে সিসি বৈশিষ্ট্যটি বোঝায় উত্তর হয়ে যাবে কার্বন কপি। পরের প্রশ্ন এইচটিএমএলে কোনো টেক্সটকে আন্ডারলাইন করার জন্য কোন ট্যাগটি ব্যবহার করা হয় উত্তর হয়ে যাবে ইউ ট্যাগ। পরের প্রশ্ন কোনো নির্দিষ্ট মুহূর্তে ডেটাবেসের সমস্ত ডেটার সামগ্রিকতাকে বলা হয় উত্তর হয়ে যাবে ইনস্টেন্স। পরের প্রশ্ন নিচের কোনটি রিলেশনাল অ্যালজেব্রার অপারেশন নয় উত্তর হয়ে যাবে প্রোডাকশন। পরের প্রশ্ন যার সাহায্যে ইআর ডায়াগ্রামে এনটিটিকে উপস্থাপনা করা হয় তা হলো উত্তর হয়ে যাবে রেক্ট্যাঙ্গেল বক্স। পরের প্রশ্ন একটি ওয়ার্কবুক এ বাই ডিফল্ট কতগুলি ওয়ার্কশিট থাকে উত্তর হয়ে যাবে তিনটি। পরের প্রশ্ন এম এস অ্যাক্সেসে একটি টেক্সট ফিল্ড এর সর্বাধিক লেন্থ কত হতে পারে উত্তর হয়ে যাবে 255। পরের প্রশ্ন ন্যান্ড গেট ব্যবহার করে অর গেট তৈরি করতে কয়টি ন্যান্ড গেট এর প্রয়োজন উত্তর হয়ে যাবে তিনটি। পরের প্রশ্ন এ এবং বি দুটি ইনপুট সম্বলিত এক্স নট গেট এর আউটপুটটি কী হবে উত্তর হয়ে যাবে এ বার ডট বি বার প্লাস এ ডট বি। পরের প্রশ্ন এইট ইস টু ওয়ান মাল্টিপ্লেক্সারে সিলেকশন লাইনের সংখ্যা হলো উত্তর হয়ে যাবে তিনটি। পরের প্রশ্ন কোনো টোপোলজির ক্ষেত্রে পয়েন্ট টু পয়েন্ট কানেকশান ব্যবহৃত হয় উত্তর হয়ে যাবে স্টার রিং আর ট্রি টোপোলজিতে মানে সবকটি টোপোলজিতেই ব্যবহার করা হয় এখানে। পরের প্রশ্ন এইচটিএমএল এর টেক্সটকে চলমান করার জন্য প্রদত্ত কোন ট্যাগটি ব্যবহার করা হয় উত্তর হয়ে যাবে মার্কিউ ট্যাগ। পরের প্রশ্ন লিস্ট ট্যাগের কোন অ্যাট্রিবিউটটি একটি অর্ডার্ড লিস্টের নাম্বারিং স্টাইল নির্বাচন করতে ব্যবহৃত হয় উত্তর হয়ে যাবে টাইপ। পরের প্রশ্ন ডিবিএমএস এর কোনো এনটিটির বৈশিষ্ট্যকে বলা হয় উত্তর হয়ে যাবে অ্যাট্রিবিউট। পরের প্রশ্ন ডেটাবেসের কোন ডেটা মডেলে প্যারেন্ট চাইল্ড রিলেশনশিপ লক্ষ্য করা যায় উত্তর হয়ে যাবে হায়ারার্চিক্যাল মডেল। পরের প্রশ্ন এম এস অ্যাক্সেসে ডিফল্ট ডেটা টাইপ প্রদত্ত কোনটি উত্তর হয়ে যাবে টেক্সট। পরের প্রশ্ন প্রদত্ত কোনটি ডিএমএল স্টেটমেন্ট নয় উত্তর হয়ে যাবে অল্টার। পরের প্রশ্ন এবং আজকের আমাদের ভিডিওর শেষ প্রশ্ন এম এস এক্সেলে নিম্নলিখিত কোন গ্রুপের সাহায্যে সেল বর্ডার দেওয়া হয় উত্তর হয়ে যাবে ফন্ট। তো ছাত্রছাত্রীরা এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশান এবং তার উত্তর সহ কম্পিউটারের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক আর শেয়ার করতে ভুলো না আর যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।